গুড ইভিনিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমি আজকের ইভিনিং থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন সময় হচ্ছে 6টা বাজে। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আদার ক্যান্ডি, জিঞ্জার ক্যান্ডি। তো এখন ঘরে ঘরে সবার সর্দি কাশি রয়েছে। তো এই সর্দি কাশি, খুসখুসে গলা, খুসখুসে কাশি থেকে উপশম পাওয়ার জন্য আমি একটা আদার চকলেট তৈরি করব। তো আমি ভাবলাম আজকের আদার চকলেটটা করছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এর জন্য মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে আদা, আর এখানে আমি কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এলাচ নিয়েছি 3টে, গোলমরিচ 6টার মতো নিয়ে নিয়েছি, দারুচিনি 1 টুকরো, আর লবঙ্গ নিয়ে নিয়েছি। আমি করব জিনিসটা গুড় দিয়ে। আর এখানে লাগছে বিট নুন, আমার 1 চামচ গাওয়া ঘি, এটা যে কোনো ঘি হলেই হবে। তো চলো আমি আদার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আদার টুকরোগুলোকে মিক্সি গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেবো। গ্যাসটা আমি জ্বালালাম। এখন আমি গোটা গরম মশলাগুলো হালকা খোলায় নেড়ে একটু গুঁড়ো করে নেব, যাতে গোটা গোটা দিলে ক্যান্ডিতে পড়লে ভালো লাগবে না। আর ওদিকে আমার আদাটা হচ্ছে বাটা হয়ে গেছে। তো চলো কিভাবে কি করছি তোমরা দেখো। আমি 1 চামচ ঘিটা দিয়ে দিলাম। এবার এখানে আমি যে আদাটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আদাটা দিয়ে আমাকে ভালো করে চামচ দিয়ে নাড়তে হবে, যাতে নিচে যাতে ধরে না যায় আদাটা। আমি হচ্ছে গুড়টাতে অ্যাড করে দেব। এটাকে গুড়টা গলা অবধি এটাকে ভালো করে নাড়তে হবে। এখানে আমি কোনো এক্সট্রা জল অ্যাড করব না। গুড়টা গলে যাওয়া অবধি আমাদেরকে নাড়তে হবে, দেখতে হবে যাতে হচ্ছে নিচে আদাটা না বসে যায়। আর এটা খেতেও খুব ভালো, এটা বাড়ির বয়স্করা, বাচ্চারা সবাই খুব পছন্দ করবে। এখানে তোমাদের কাছে যদি গুড় যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা চিনি ইউজ করতে পারো। আর এখানে যে কটাই ইনগ্রেডিয়েন্টস ইউজ হচ্ছে সব কটাই কিন্তু কাশি নিরাময়। আর এটা খেতেও একটু মিষ্টি, ঝাল, নোনতা লাগবে। তো এই পর্যায়ে আমি এখানে যে গোটা গরম মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, 1 চামচের মতো। তোমরা 1 মাস স্টোরও করে রাখতে পারো। এখানে আমি হচ্ছে এবার 1/2 চামচের মতো নুন অ্যাড করে দেবো। নুন তোমরা যদি ব্ল্যাক সল্ট যদি পাও তাহলে বেশি ভালো হয়, না হলে এমনি নুন দিলেও হবে। পুরো গুড়টা গলে গেছে আর এটা রেডিও হয়ে গেছে। এখন এটা আমি একটা পাত্রেতে ঢালবো, ঢেলে ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। একটা পরিষ্কার প্লেট নিয়েছি আর একটু হালকা করে ঘি চারধারে বুলিয়ে নেব, যাতে করে চকলেটটা পাত্রের মধ্যে আটকে না যায়। এটাকে 5 মিনিট রাখতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি চকলেটের আকার দেব। ছোট ছোট করে আমি যেরকম পারেন সেই রকমই শেপ দেবেন চকলেটের। আমি তো পুরোপুরি চকলেটের মতো করতে পারবো না, তাই আমি এরকম গোল গোল শেপের চকলেট তৈরি করবো। এই আদার
চকলেটগুলোকে ছোট ছোট করে গোল করে নিয়েছি। আর এদিকে আমি হচ্ছে একটু চিনি গুঁড়ো করে নিয়ে রেখে দিয়েছি। এবার এই চকলেটগুলোর মধ্যে চিনিগুলোকে দিয়ে একটা কোট তৈরি করব। তো আমার এইভাবেই খেতে ভালো লাগে। তোমরা চাইলে তোমরা এরকম করে বিভিন্ন শেপ করেও খেতে পারো, আর তোমরা চিনির কোট করেও খেতে পারো। তো তৈরি হয়ে গেল আমার জিঞ্জার ক্যান্ডি। তো এটা আমি চিনি দিয়ে কোট করেছি, আপনারা চাইলে উইদাউট চিনি কোট করেও খেতে পারেন। তো এটা হলো সর্দি কাশি সমস্ত কিছুতেই এটা খুব কাজে দেয়। তো বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এতটাই, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।